নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের এই প্রেমের মরশুমের সন্ধ্যা অনুষ্ঠানে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকের নিবেদনে আমারই লেখা দুটো কবিতা পাঠ করতে চলেছি। যে মানুষটি ভালোবাসার জানালায় দাঁড়িয়ে এক অচেনা পাখির অনবরত কলতানে নিজেকে ভাসিয়ে নিতে পারে, দূর থেকে ভেসে আসা বাঁশির সুরে নিজের অজান্তে হাতের আঙুলে তাল ছুটতে পারে, পানকৌড়ি ঝুম করে মাছ ধরাতে নিজের মানসিক প্রশান্তি খুঁজে পায়, জেলে মাছের সারা দিন জলের সাথে নিবিড় সম্পর্কে নিজের মনের সম্পর্কের জালে জড়িয়ে পড়ে। সে মানুষটি ভালোবাসতে জানে, সে দূর থেকে প্রেমিকার চোখে ভালোবাসা দেখতে পায়, সে রেশমি চুলের হাতছানিতে নিজেকে সহজেই হারিয়ে ফেলে। সে বক বক করতে থাকা মেয়েটির ঠোঁটে নয়, তার কথার ভঙ্গিতে এক উচ্ছল কিশোরীকে দেখতে পায়। সে মানুষটি ভালোবাসতে জানে, প্রেমিকার দুর্বলতম মুহূর্তে নিজেকে সংযত করতে জানে, সে শুধু অনুভূতিতে ভেসে চলে, নিজেকে তীরে আটকে রাখতে জানে। প্রেমিকার কপালে স্নেহের চুম্বন তাকে আগলে রাখার আশ্বাস দেয়, সে তার ভালোবাসায় নিমগ্নতায় আনন্দ পায়, ভালোবাসায় সে নিজেকে সিক্ত করেছে। ভালোবাসা আসু কেমন, সে তোমায় যত্ন করবে যেমন, নীরবে কিন্তু গভীরে। ভালোবাসা আছে, বসন্ত আছে, তাই আরেকটি নিবেদন, রাঙা বসন্ত। মেঠো পথের অলিগলিতে সারে সারে ঠায় দাঁড়িয়ে বসন্তের হাতছানি, কোকিলের কুহুতানে এক টানা সুরে হারিয়ে যেতে চায় মন দূর থেকে দূরে। পথের মাঝে ছড়িয়ে আছে শিমুল পলাশের লাবণ্যের প্রমাণ, চোয়াল শক্ত করে পাতাহীন গাছগুলো রক্তিম হয়ে ওঠে, মুগ্ধ হয়ে দু চোখ সার্থকে জনম। ফাগুনের দক্ষিণা বাতাসে গন্ধহীন ফুলেরও যেন সুবাস ভাসে। হাট মাঠ সব কাজ সেরে আইরে তোরা ঘরে ফিরে তাকিয়ে দেখ চতুর্দিকে, খবর এসেছে ভেসে প্রকৃতির বুকে ফাগুন লেগেছে। মেঠো পথের ধুলায় ম্লান হওয়ার আগে গুটি কয়েক ফুল তুলে আনি, খোপাই দিই গুজে। বাহার আসুক আমাদের সাজসজ্জায়, বাহার আসুক আমাদের ভালোবাসায়। ধন্যবাদ। খুব সুন্দর।